আপনার সেলাই মেশিনে অতিরিক্ত শব্দ হয়, শব্দের জ্বালায় আপনি মেশিন চালাতে পারেন না, আপনার মাথা ধরে যায়। কিভাবে এই সেলাই মেশিনের শব্দ চিরজীবনের মতো ঠিক করবেন আসেন আপনাদেরকে আজকে দেখাই। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা ঠিক করতে পারবেন, কিন্তু টেনে টেনে যদি ভিডিও দেখেন তাহলে আপনারা ঠিক করতে পারবেন না। এই যে দেখেন আমি এই মেশিনটা ঘুরোচ্ছি, আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পেরেছেন কি পরিমাণ বিকট একটা আওয়াজ হয়েছে। এই আওয়াজটা দেখেন আমি ঠিক করার জন্য এই পাশ খুললাম, এ পাশ সব কিছু চেক করে দেখলাম, কিন্তু কোনো জায়গায় খুঁজে পাই। কিন্তু আওয়াজটা যে কি জন্য হচ্ছে আসেন আপনাদেরকে দেখাই, আপনারা বাড়ি বসে এই আওয়াজ কিভাবে হয় ঠিক করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে তিনটে রড, 1 2 3, এই তিনটে রড কিন্তু ঠিকঠাক আছে, এটা কিন্তু হালকা পরিমাণ গজবে, এটা এতটুকু পরিমাণ গজবে, কিন্তু এই জিনিসটা দেখেন কাছে নিয়ে আস। এই যে দেখেন কি পরিমাণ নড়ছে, প্রচুর পরিমাণ নড়ছে। এখন আমি যদি মেশিন ঘুরোই তাহলে কিন্তু প্রচুর একটা শব্দ হবে, কিন্তু দেখেন এই শব্দটা কিভাবে ঠিক করি। আপনারা বাড়ি এই ধরনের স্ক্রুড্রাইভার অথবা সেলাই রেঞ্চ নিয়েও ঠিক করতে পারেন। এই যে নাট প্রথমে এইভাবে লুজ দেবেন, এই যে লুজ দেওয়ার পরে আপনাদেরকে আমি একদম প্রমাণ সহ দেখাই দেবো যে মেশিনে আজ জীবনে কোনো দিন শব্দ হবে না। এবার এটা চাকাটা ঘুরিয়ে দেখবেন যাতে ঘুরতে পারে, সেইভাবে হালকা পরিমাণ রেখে এটা টাইট দিয়ে দেবেন। এই নাটটা এই যে নাটটা টাইট দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই শব্দটা হয় কিনা। দেখেন আমার নাটটা কিন্তু টাইট দেওয়া কিন্তু কমপ্লিট। এখন আপনারা শব্দটা দেখেন আওয়াজটা কত পরিমাণ কমে গেছে। আপনারা এইভাবে বাড়ি বসে মেশিনের আওয়াজ কিন্তু ঠিক করে নিতে পারেন। এবার এই যে এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা কিন্তু বিন্দু মাত্র নড়ছে না, গজবে না। এই দেখেন শব্দ কিন্তু 100% ঠিক হয়ে গিয়েছে। আপনারা এইভাবে ঠিক করে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন।